মিঠু সোনা কই রে? মিঠু কলিজা কোথায়? এই মিঠু, মিঠু, মিঠু তুমি আমার দিকে তাকাও, আমার কথা শুনো। মিঠু, মিঠু কলিজা কই রে? মিঠু সোনা কই? মিঠু, অ্যাঞ্জেল, মিঠু কই রে? কই রে মিঠু? মিঠু সোনা কোথায়? কি করে? দুষ্টুমি করে? মোহাম্মদ, মিঠুকে ডাক দাও, তোমার বন্ধু ওমর। মিঠু আর অ্যাঞ্জেল অনেক সুন্দর ভাব করে। যে মিঠু, মিঠু কত সুন্দর দুষ্টুমি করে। মিঠু, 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 মিঠু দুষ্টুমি করে। মিঠু ভাব করে। অ্যাঞ্জেল আর মিঠু ভাব করে। দেখে ফেলেছি, দেখে ফেলাইছি। মিঠু খুব সুন্দর করে মিঠু আর অ্যাঞ্জেল ভাব করতেছে, আমরাও দেখেছি। মিঠু, এই দেখো মিঠু আর অ্যাঞ্জেল কি করে দেখো, দুষ্টুমি করে। এই মিঠু আর অ্যাঞ্জেলের দুষ্টুমি দেখো। মিঠু, এই মিঠু, Meet Randall. I love you. Meet Randall. Good. Meet Randall. I love you. মিঠু, এই মিঠু নামো, নামো, নামো। মিঠু নেমে আসো। মিঠু, মিঠু, এই মিঠু কি করে? দুষ্টুমি করে। এই দুষ্টুমি। মিঠু, কুকি কই রে? এই মিঠু, মিঠু কই রে?